হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের চিকেন বিরিয়ানি করে দেখাবো। ইয়েস, দ্য টেস্টি ইয়ামি চিকেন বিরিয়ানি। সো ওয়েলকাম টু মাই চ্যানেল শ্রীস ওয়ার্ল্ড। সবার প্রথমে আমি একটা বড় জায়গায় কিছুটা জল গরম করতে দিলাম, আর তার মধ্যে নুন, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ দিয়ে দিলাম। দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর একদিকে আমি একটা কড়ার মধ্যে সর্ষের তেল নিলাম, তার মধ্যে অল্প একটু চিনি দিলাম। আমি আলুটা মানে বিরিয়ানির যে আলুটা সেইটা এখন আমি ভাজবো। চিনি কেন দিলাম? যাতে আলুটা একটু লাল লাল ভাজা হয়, ঠিক যেরকম দোকানের বিরিয়ানিতে আমরা লাল আলু পাই। আচ্ছা, তো জলটা আমার ফুটে গেছিলো, সেই জন্যে আমি চালটা দিয়ে দিলাম। এইবার চিকেনটা বানানোর জন্যে আমি মিক্সার গ্রাইন্ডারে একটা ফাইন স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে। মাঝে মাঝে আলুটা দেখে নিতে হবে, আর আলুটার ভিতরটা যাতে ভাজা হয় কিংবা সেদ্ধ হয় সেটা দেখে নিতে হবে। আলুটা ভাজা আমার হয়ে গেল। নেক্সট আমি বেরেস্তা করব বলে আমি পেঁয়াজটাকে ভালো করে একদম পাঁপড়ের মতন ভেজে নিতে হবে। তো আমার বেরেস্তার জন্যে হাফ আমি পেঁয়াজ তুলে নিয়েছি। এইটাতে আমি চিকেনটা রান্না করব। তো কিছুটা পেঁয়াজ আমি পেস্ট করেছি আর কিছুটা এরকম কুচো করে দিয়েছি। এটা আদাটা অ্যাড করলাম, করে এটাকে ভালো করে কষতে হবে এই মশলাটা কষতে কষতে আমি এতে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর হলুদ দিলাম। দিয়ে তারপরেতে চিকেনটা অ্যাড করে আমি এটাকে খুব স্লো প্রসেসে আস্তে আস্তে চাপা দিয়ে রান্নাটা করব, তাতে বেশি টেস্টি হবে। আর আমি এটা কষা মাংস করছি। তো তোমরা দেখো, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা খুবই ভালো খেতে হবে। তো এবার তোমরা দেখে নাও যে আমার বিরিয়ানিটা বানাতে কি কি লাগছে। কেওড়া জল, গোলাপ জল, এটা হচ্ছে মিঠা আতর, নেক্সট হচ্ছে নুন, তারপরে হচ্ছে ঘি লাগছে, দেশি ঘি, তারপরে যে চালটা সেদ্ধ করেছিলাম সেইটা, এটা হচ্ছে আমার চিকেন কষাটা, তারপরে বেরেস্তা, আলু আর একটু চিনি, নেক্সট হচ্ছে শাহি গরম মশলা, কালার আর খোয়া ক্ষীর। কালারটা আমি দুধ আর কেসর দিয়ে বানিয়েছি। তোমরা ফুড কালারও ব্যবহার করতে পারো চাইলে। তো আমি সেদিনকে জাস্ট দুজনের মতন করছিলাম, তো সেই জন্যে আমি একটা ছোট কড়ার মধ্যেই বিরিয়ানিটা স্টিম করবার জন্যে দিয়েছিলাম। তো প্রথমে কড়াটাতে ভালো করে ঘিটা মাখিয়ে নিতে হবে। নিয়ে তারপরে যে চালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই চালটাকে ভালো করে আমি স্প্রেড করে দিচ্ছি। চালটা দেওয়ার পর ওপরে অল্প একটু স্বাদ মতন নুন ছড়িয়ে দিতে হবে। তারপরে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিলাম, আর তারপর বেরেস্তাটা যেটা আমি করে রেখেছিলাম আগে সেটাও দিলাম। এরপর আমি যে খোয়া ক্ষীরটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেইটাকে দিলাম ওপরে ছড়িয়ে। খোয়া ক্ষীর দিলে কিন্তু একটা আলাদাই টেস্ট হয়। এরপর গোলাপ জল, কেওড়া জল দিলাম, তারপর জাস্ট এক ড্রপ মিঠা আতর দিলাম। মিঠা আতর বেশি দিলে কিন্তু বিরিয়ানিটা তেঁতো খেতে হয়ে যাবে। আচ্ছা, তারপর আমি যে কেসর আর দুধের যে কালারটা মিক্স করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। তারপর যে চিকেন কষা যেটা করে রেখেছিলাম সেইটা দিলাম। অল্প একটু করে গ্রেভিও দিয়ে দিলাম, তার উপরে লাস্টে একটু চিনি ছড়িয়ে দিলাম। এটা পুরোটাই টেস্ট ব্যালেন্সের জন্যে। আর লাস্টে হচ্ছে শাহি গরম মশলাটা উপরে ছড়িয়ে দিতে হবে। তারপর আমি সেকেন্ড লেয়ার চালটা দিতে শুরু করলাম। ঠিক ফার্স্ট প্রসেসটা যেভাবে হয়েছিল ঠিক সেম প্রসেসেই হবে। তো আমি যেহেতু বললাম আমি দুজনের জন্যে করছিলাম সেদিনকে, তো আমার খুবই কম ইনগ্রেডিয়েন্টস ওই জন্য লেগেছিলো। তো চালটা দিলাম, তার উপর ঘিটা ছড়িয়ে দিলাম, তার উপর আলু দুখানা দিয়ে দিলাম, তার উপর বেরেস্তা,
নুন, চিনি স্বাদ মতন এটা দিতে হবে। তারপর খোয়া ক্ষীরটা যেটা হাতে করে ক্রাশ করে রেখেছিলাম সেটা দিলাম। তারপর মিঠা আতর অল্প 1 ড্রপ জাস্ট। তারপর যে কালারটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিলাম আবার। কালারটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, কিন্তু বিরিয়ানিতে ঠিকঠাক কালার না হলে ঠিক যেন ভালো লাগে না। তারপর কষা মাংস যেটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। শাহি গরম মশলাটা উপর থেকে ছড়িয়ে দিতে হবে। দিয়ে গোলাপ জল আর কেওড়া জল আবার উপরে আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটা ভালো চাপা, মানে একটা থালা দিয়ে ভালো করে চাপা দিয়ে দিলাম যাতে স্টিমটা না বেরিয়ে যায়, তার জন্য এর ওপর একটা নোড়া রেখে দিলাম। তোমরা চাইলে আটা মাখা দিয়েও সাইডটা সিল করে দিতে পারো। তো 30 মিনিট রাখার পর আমি এটাকে খুললাম। খোলার পর এত সুন্দর গন্ধ বেরিয়েছিল যে কি বলবো, ভীষণই সুন্দর গন্ধ বেরিয়েছিল আর ভীষণই পারফেক্ট খেতে হয়েছিল। বিরিয়ানিটা খুবই টাইম কনজিউমিং একটা জিনিস, ভালো করে সুন্দর করে টাইম নিয়ে করলে এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর থ্যাঙ্কস ফর ওয়াচিং। তোমাদের যদি ভালো লেগে তবে অবশ্যই বাড়িতে ট্রাই করো, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল।